হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখানে উপস্থিত সকল বাংলা বক্স প্রেমী ও সমস্ত ইউটিউব বন্ধুদেরকে জানাই সাউন্ড কুইনের মালিকের তরফ থেকে সবাইকে ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, সাউন্ড কুইনের মালিক এই বাংলা বক্স জগতে এই প্রথম একটি ভাইরাল 3D কোয়ালিটি স্পেশাল সাউন্ড টেস্টিং করতে চলেছে, যেটা আপনাদের সকলের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, প্রথমে আমরা এই সাউন্ড টেস্টিং এর সেই সুমধুর ভোকালটি শুনবো। এরপর আমরা এই টেস্টিং এর হাই ফ্রিকোয়েন্সি ও মিড ফ্রিকোয়েন্সি ভোকালের সাথে চেক করে নেব। এবার চেক করা যাক সাউন্ড কুইনের মাটি কাঁপানো ভাইব্রেশন বেস। এক এক করে সবকিছু তোমাদের চেক করে শোনালাম। এরপর সবকিছু একসঙ্গে সাথে নিয়ে ফাইনাল টেস্টিং শুরু করতে চলেছি। আশা করছি এই গানটি তোমাদের সকলের মন জয় করে নেবে। ধন্যবাদ। সামগ্রী পূর্ব বর্ধমান থেকে।
কুইন সাউন্ড কুইন সাউন্ড কুইন সাউন্ড কুইন সামগ্রী পূর্ব বর্ধমান থেকে সামগ্রী পূর্ব বর্ধমান থেকে